Assalamualaikum, welcome back to my channel Suraia Sisters. আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের খুব সহজভাবে জবা ফুল পেইন্ট করে দেখাবো। চলুন শুরু করা যাক। ছবিটি আঁকিয়ে নিয়েছি ইয়েলো ও গ্রিন অ্যাক্রিলিক ফেব্রিক কালার ইউজ করছি। এক নাম্বার তুলি ইউজ করছি। যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এই ফুলের ড্রয়িং ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি আই বাটন ও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি অ্যাড করে দেব। আমি খুব সহজভাবে এই পাতাটি পেন্ট করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি যারা বিগিনার আছেন তাদের জন্য খুব হেল্পফুল হবে। ডিপ গ্রিন কালার ইউজ করছি। ইয়েলো ও গ্রিন কালার ইউজ করে পাতাগুলো পেন্ট করে নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। রেড অ্যাক্রিলিক ফেব্রিক কালার ইউজ করছি। নয় নাম্বার রাউন্ড ব্রাশ ইউজ করছি। আমার চ্যানেলে আরও অনেক ফুলের ড্রয়িং এবং পেন্টিং ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই ডিজাইনটি আপনারা যে কোনো ড্রেস শাড়িতে খুব সহজভাবে পেন্ট করতে পারবেন।
পাপড়িগুলোর মাঝে শেড আনার জন্য হালকা করে ব্ল্যাক কালার ইউজ করছে। আমি খুব সহজভাবে পেন্ট করে দেখিয়েছি, আশা করছি যারা বিগিনার আছেন তাদের জন্য খুব হেল্পফুল হবে। ভালোভাবে শিখতে চাইলে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ব্রাউন কালার ও 9 নম্বর তুলি ইউজ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। হোয়াইট কালার শেড দিয়ে নিচ্ছে। রেড কালার ইউজ করছি। গোল্ডেন ইয়েলো অ্যাক্রোলিক ফেব্রিক কালার ইউজ করছি। নয় নম্বর রাউন্ড ব্রাশ ইউজ করছি। যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন। রেড কালার ইউজ করছি। ব্রাউন কালার ইউজ করছি। হালকা করে অরেঞ্জ কালার ইউজ করছি। পার্পল অ্যাক্রোলিক ফেব্রিক কালার ইউজ করছি।
রেড কালার ইউজ করছি। গ্রিন অ্যাক্রিলিক ফেব্রিক কালার ইউজ করছি। ইয়েলো কালার ইউজ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।